আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ রেলওয়ের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। এটা প্রকাশিত হয়েছে 22 জানুয়ারি 2023 তারিখে। বাংলাদেশ রেলওয়ে রাজস্ব খাতভুক্ত ওএমএন পদ স্থায়ী শূন্য পদে পূরণের নিমিত্তে বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নির্ধারিত স্তরে বর্ণিত জেলাভিত্তিক অনলাইনে আবেদন করতে বলা হয়েছে। এখানে পদের সংখ্যা টোটাল 1385টি। পদের নাম ওএমএন গ্রেড 19, বেতন 20,570 টাকা। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এসএসসি পাস হলেই বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না, পাবনা, লালমনিরহাট, কুষ্টিয়া ও গাইবান্ধা জেলা আবেদন করতে পারবে না। এছাড়া সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোষ্য কোটায় সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। পরীক্ষার তারিখ এবং সময় প্রকাশ হওয়ার সাথে সাথেই এই চ্যানেলে আপডেট দিয়ে দেওয়া হবে। তাই আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন হিসেবে পেয়ে যান। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে পূর্বের নিয়োগ বিজ্ঞপ্তিতে 2023 17 জানুয়ারি উল্লেখিত সকল শর্তাবলী অপরিবর্তিত থাকবে। অর্থাৎ এর আগে যে নিয়োগটার সার্কুলারটা প্রকাশ হয়েছিল, ওই সার্কুলার অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন হিসেবে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।